बिस्मिल्लाहिर रहमान रहीम अनोरा सरकारी कलेज ऑनलाइन क्लासे स्वागतम। आज हम स्नातक प्रथम वर्ष बीए एवं बीएसएस श्रेणी नीतिविद्या के क्या आदर्शनिष्ठ विज्ञान बला है ता निये आलोचना करब। मानुषेर ज्ञान अनुसंधान थेके सुदूर अतीते जे दर्शनेर उत्पत्ति होयेछिलो से दर्शनेर अन्यतम शाखा हलो नीतिविद्या। नीतिविद्या मानुषेर व्यवहारेर भालो मंद दिक निये आलोचना करे। साधारण कथाबार्ता आमरा प्राय भूले थाकि जे तार ए काज करा उचित होयनि, से एक भलो मानुष, तार चरित्र भलो, तार चरित्र खराब इत्यादि। नीतिविद्याय ए धरनेर प्रश्न निये आलोचना करा हय बोले प्राथमिक भावे आमरा बोलते पारि नीतिविद्या हलो मानुषेर आचरण नेर मूल्यायन विज्ञान। दर्शनेर एकटी गुरुत्वपूर्ण शाखा होच्छे नीतिविद्या। कोनो विशेष एकटी विषय सम्पर्के सुशृंखल ज्ञानके विज्ञान बोले। निज निज विभागेर विषयवस्तु बा घटनाके पर्यवेक्षण ओ परीक्षण करे कतगुलो साधारण नियम आविष्कार करा एवं ओसब नियमेर साहाज्ये विषयवस्तुके व्याख्या कराय होच्छे विज्ञानेर लक्ष्य। अन्यान्य विज्ञानेर मतो नीतिविद्यार एकटी सुनिर्दिष्ट कि रयेछे विषयवस्तु रयेछे। यथार्थ सुसंबद्ध सुशृंखल ज्ञान धारण कराय होच्छे मूलत नीतिविद्यार लक्ष्य। नीतिविद्याके आदर्शनिष्ठ विज्ञान बलार कारण होच्छे आदर्शनिष्ठ विज्ञान हिसाबे नीतिविद्या के आमरा प्रधानत दुभागे भाग करते पारि। एकटा होच्छे वस्तुनिष्ठ विज्ञान और एकटा होच्छे आदर्शनिष्ठ विज्ञान। वस्तुनिष्ठ विज्ञान बोलते आमरा बुझी कोनो घटना सम्पर्के अवधारण, अर्थात वस्तुनिष्ठ विज्ञान वस्तु भा घटनार प्रकृत अवस्था निये जड़ित सकल विषय सम्पर्के सुसंहत रूपे आलोचना करे। पदार्थविद्या, रसायनविद्या, जीवविद्या, मनोविद्या इत्यादि हच्छे वस्तुनिष्ठ विज्ञान। उदाहरणस्वरूप आमरा बोलते पारि पदार्थविद्या पदार्थेर प्रकृत अवस्था बा स्वरूपेर विश्लेषण एवं मनोविद्या मनेर प्रकृत अवस्था बा स्वरूपेर विश्लेषण निये कि करे काज करे। प्रिय शिक्षार्थी, एखन आमादेर जानते हबे आदर्शनिष्ठ विज्ञान कि। आदर्शनिष्ठ विज्ञान मूलत वस्तु बा घटनार सम्पर्के अवधारणेर परिवर्ते मूल्य सम्पर्कीय अवधारण, अर्थात वस्तुर भा घटनार अवस्था बा प्रकृति सम्पर्के विश्लेषण ना करे वस्तुटीर आदर्श मनेर प्रेक्षिते कोनटी उचित एवं कोनटी अनुचित एसब प्रश्न निये आलोचना करे। सुतरां बला जाय आदर्शनिष्ठ विज्ञान मूलत कोनो वस्तुर आदर्शगत मानेर सम्पर्क आलोचना करे। नीतिविद्याके आदर्शनिष्ठ विज्ञान बोलते गेले नीतिविद्याके आदर्शनिष्ठ विज्ञान बोलते गेले एर किछु बैशिष्ट्य आमरा कि करते पारि देखते पाई। प्रथमत हच्छे आदर्शेर मापकाठीते वस्तुर मूल्य कि करा निर्धारण करा। आदर्शेर मापकाठीते वस्तुर मूल्य निर्धारण करा
আদর্শনিষ্ঠ বিজ্ঞানের অন্যতম কাজ। নীতিবিদ্যাও একটি আদর্শের মাপকাঠিতে মান আচরণের স্বরূপ মূল্যায়ন করে, যেমন সদা সত্য কথা বলা উচিত, বড়দের সম্মান বা শ্রদ্ধা করা উচিত, ছোটদের স্নেহ করা উচিত। মানুষের আচরণের সাথেও যদিও নীতিতে সামঞ্জস্যপূর্ণ হয়, তাহলে আচরণটি ভালো, অর্থাৎ ভালো বলা যায় যে নীতিবিদ্যা একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান। দুই নম্বর হচ্ছে আদর্শনিষ্ঠ বিজ্ঞান আদর্শের ভিত্তিতে বস্তুর ভালো মন্দ নির্ধারণ করে। নীতিবিদ্যা মানুষের আচরণের ভালো মন্দ, আচরণের স্বরূপ, উৎপত্তি, বিকাশ প্রভৃতি নিয়ে কী করে আলোচনা করে। আলোচনা করে না, বরং সে যে আচরণ করেছে তা ভালো মন্দ নিয়ে বিশ্লেষণ করে এবং ভালো মন্দ মূল্যায়ন করা হয় নৈতিক আদর্শের আলোকে, যা নীতিবিদ্যার সাথে সম্পর্কিত। তিন নম্বরে, আদর্শনিষ্ঠ বিজ্ঞান কোনো বস্তুটি হওয়া উচিত কি হওয়া উচিত নয় তা নিয়ে নীতিবিদ্যা আলোচনা করে। প্রিয় শিক্ষার্থী, আদর্শনিষ্ঠ বিজ্ঞান বস্তুনিষ্ঠ বিজ্ঞানের ন্যায় কোনো বস্তু কি তা নিয়ে আলোচনা না করে বস্তুটির কি হওয়া উচিত অনুচিত তা নিয়ে আলোচনা করে। তেমনি আদর্শের মাপকাঠিতে মানুষের আচরণ ভালো কি মন্দ বিচার করা বা মানুষের আচরণের মূল্য নির্ধারণ করাই নীতিবিদ্যার কাজ। অর্থাৎ বলা যায় যে নীতিবিদ্যা একটি আদর্শনিষ্ঠ বিজ্ঞান। চার নম্বরে, আদর্শনিষ্ঠ বিজ্ঞান আদর্শ নির্ণয়ের মাধ্যমে বস্তুর মূল্য কি করে নির্ধারণ করে। আদর্শনিষ্ঠ বিজ্ঞান সবসময় পরম আদর্শ নির্ণয় করার চেষ্টা করে, যার প্রেক্ষিতে বস্তু বা ঘটনার কি করে মূল্য নির্ধারণ করে। নীতিবিদ্যাও মানুষের আচরণের ভালো মন্দ নির্ধারণের জন্য একটি সর্বজন গ্রাহ্য পরম আদর্শ নির্ণয়ের জন্য প্রচেষ্টা চালায় এবং পরম আদর্শকে লক্ষ্য হিসাবে বিবেচনায় রাখে। প্রিয় শিক্ষার্থী, নৈতিক আদর্শ সৃষ্টি। আদর্শনিষ্ঠ আদর্শনীতিবিদ্যার লক্ষ্য হচ্ছে নৈতিক আদর্শ সৃষ্টি করা। পরম কল্যাণ হল নীতিবিদ্যার অন্যতম একটি আদর্শ। এই আদর্শের ভিত্তিতে নীতিবিদ্যা আমাদের সামাজিক, ধর্মীয়, রাজনৈতিক, অর্থনৈতিক আচরণ কুসংস্কার তুলে ধরে এবং এ থেকে আমরা সমস্যা সমাধানের উপায় বের করে দেয়। এক্ষেত্রে আদর্শনিষ্ঠ বিজ্ঞানকে আদর্শনিষ্ঠ বিজ্ঞানের মতো নীতিবিদ্যার আদর্শের মিল রয়েছে। প্রিয় শিক্ষার্থী, নীতিবিদ্যা আদর্শনিষ্ঠ বিজ্ঞান এর প্রেক্ষিতে মানব আচরণের নিয়া অন্যায় উচিত অনুচিত ভালো মন্দ বিচার করাই হচ্ছে মূলত নীতিবিদ্যার একটি কাজ। তাই মানব আচরণের স্বরূপ, উৎপত্তি, বিকাশ ইত্যাদি সম্পর্কে নীতিবিদ্যা আলোচনা করে। সুতরাং নীতিবিদ্যাকে আদর্শনিষ্ঠ বিজ্ঞান হিসাবে গ্রহণ করা হয়েছে এবং এই নীতিবিদ্যা সমাজে বসবাসকারী মানুষের আচরণ সম্পর্কীয় এমন একটা আদর্শনিষ্ঠ বিজ্ঞান যা এই আচরণকে ন্যায় অন্যায় ভালো মন্দ এবং কোনো একই ধরনের পন্থায় বিচার করে। আদর্শনিষ্ঠ বিজ্ঞান হিসাবে
নীতিবিদ্যার স্বরূপ আলোচনার মাধ্যমে আমরা আমরা স্পষ্ট হই, নীতিবিদ্যা মানব জীবনের পরম লক্ষ্যের অনুসন্ধান করে, যা আদর্শনিষ্ঠ বিজ্ঞান হিসাবে এর সমপর আদর্শ বা আদর্শ বা মানদণ্ড উদ্ঘাটনের চেষ্টা করে আদর্শনিষ্ঠ নীতিবিদ্যা। তাই একে এই নিয়ম এই নিয়ামককেও বলা হয় বিজ্ঞান। সুতরাং যা আদর্শের মানদণ্ডে মানব আচরণের ন্যায় অন্যায় ভালো মন্দ মূল্যায়ন করে। আবার এটি এমন একটি বিদ্যা যা সমাজ জীবনে মানুষের কোনো কাজ করা উচিত কোনটি উচিত নয় তা নির্ধারণ করে। এসব বিষয়গুলোকে নৈতিক আদর্শের মাধ্যমে মূলত নীতিবিদ্যা মূল্যায়ন করে।